দেখলাম তোমাদের প্রাইসিং এ 25 টাকায় উইংস দিচ্ছ, এত কম দামে কি করে দিচ্ছ একটু বলো। ফার্স্টেই বলো যে তোমাকে সত্যি খুব সুন্দর দেখতে, তোমার হাসিরে আমি এমনি পাগল হয়ে গেছি। ট্রাস্ট মি। লেগ পিস জাস্ট দেখো তোমরা, কাঁধের কাছে তোমাদের জিভে জল আসছে, কমেন্ট করে তাড়াতাড়ি করে বলো। মাঝখানে খুব এইসব উঠেছিল, ভাগাড়ের মাংস রাইট খুব উঠেছিল। খুব সামনে চিকেন উইংস থাকলে ভিডিওর কথা জাস্ট ভুলে যাচ্ছে, মনে হচ্ছে শুধু খেতেই থাকি খেতেই থাকি খেতেই থাকি। There was once a day that I would pray for you. I'd go and misbehave just so you'd notice too. Sneaking looks up and down from across the room. And damn, what a hell of a view. I feel good, you look great. I like you, I can't wait. A first time, a first date. You're so fine, I'm so late. You sip wine, I drink straight. Hey guys, welcome back to my channel Happy Time with Sushmita. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো আর আমি অ্যাজ ইউজুয়াল একদম বিন্দাস আছি। তো গাইস, KFC এর মধ্যে তোমাদের কোন কোন আইটেম ফেভারিট? চিকেন বার্গার, চিকেন স্ট্রিপস নাকি চিকেন পপকর্ন, কোনটা ফেভারিট? তাড়াতাড়ি করে আগে কমেন্ট করে বলো। আমিও আজকে ভাবলাম যে ক্রিসপি চিকেন, চিকেন বার্গার, চিকেন পপকর্ন ট্রাই করা যাক, বহুদিন ধরে খাইনি। আরে বাট গান্ধীজির প্রবলেমই তো সব থেকে বেশি, রাইট? গান্ধীজির জন্যই KFC-তে খাওয়া একটু ডিফিকাল্ট, বিকজ এত প্রাইসিং হাই, আর আমাদের মতো মিডল ক্লাস ফ্যামিলির ক্ষেত্রে KFC চিকেন রেগুলারলি বা ইন্টারভ্যালি অ্যাফোর্ড করাও একটু ডিফিকাল্ট হয়ে যায়, তাই তো? তোমাদেরও ডেফিনেটলি হয় যে KFC চিকেন স্ট্রিপস, চিকেন বার্গার, চিকেন পপকর্ন আর চিকেন লেগ পিস আর চিকেন ব্রেস্ট পিস খেতে তো ভীষণ ভালো লাগে, রাইট? বাট প্রাইসিং ম্যাটার্স আ লট। তার জন্য ভাবলাম যে আজকে একটা দারুণ সন্ধান তোমাদের দিতে চলেছি, যেখানে তোমরা KFCর আইটেমসই অনেক অনেক চিপ প্রাইসে পাবে। বিকজ হ্যাপি টাইম উইথ সুস্মিতা চ্যানেলে এরকম চিপেস্ট খাবার দাবার আসতেই থাকে। তো আমি ভাবলাম আজকে একটা দারুণ ভিডিও সন্ধান তোমাদেরকে দেবো, আর দারুণ একটা খাবারের সন্ধান দেবো যেখানে তোমরা KFCর আইটেম এত সস্তায় পেতে পারবে। ইজ ইট পসিবল? অ্যাকচুয়ালি ইট ইজ পসিবল। তো চলো, ভিডিওটা কিন্তু খুব বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। চলো বেশি কথা না বাড়িয়ে স্ট্রেট কাট যাওয়া যাক ভিডিওতে। যতক্ষণ আমি যাচ্ছি লোকেশনে, ততক্ষণ তোমরা কি করবে, এরকমই ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য তাড়াতাড়ি করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল বাটনটাকে টিং টিং করে ক্লিক করে দেবে, আর ভিডিও ভালো লাগলে থামস আপ করে দিও, আর শেয়ারও করতে পারো তোমার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে। তো চলো তাড়াতাড়ি করে যাওয়া যাক KFC বিভিন্ন ধরনের আইটেমস ট্রাই করতে। বাট ওটা কিন্তু KFC না, আর একটা দারুণ সন্ধান, কারণ ওটা চিপেস্ট রেট। লেটস গো। আচ্ছা জি, দেখো এখন চিকেন উইংস আর এই যে চিকেন লেগ পিস এগুলো সব এখন ফ্রাই হবে। তার আগে এই যে এখানে দাদা, এখানে কি ময়দার কি কি আছে? এখানে আছে হচ্ছে ময়দা, কর্নফ্লাওয়ার। আচ্ছা। আর এখানে আছে হচ্ছে বাটার মিল্ক। বাটার মিল্ক, আচ্ছা। ময়দার কর্নফ্লাওয়ারের এখানে এই যে কোটিং করা হচ্ছে চিকেনটাকে। এখানে দেখছি যে 3-4 বার এখানে লেয়ার করা হচ্ছে, তাই তো? 3 বার করা হবে, আচ্ছা। এই ক্রিস্পি ভাবটা করার জন্য 3 বার এখানে তোমরা কোটিং করছো, ওকে। আর এই যে এখন চিকেনগুলো ফ্রাই করা হবে। ওয়াও, দুর্দান্ত। তো আমি এখন চলে এসেছি AFCর ওনারের কাছে। দাদা, ফার্স্টে বলো তুমি কেমন আছো? ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি। তোমার নামটা ফার্স্ট একটু বলো। আমার নাম অরিত্র মিত্র। আচ্ছা। আর মিত্রাস ক্যাটারিং এর ওনার। 12 ইয়ার্স মিত্রাস ক্যাটারিং এর সাথে যুক্ত। এখান থেকেই আমার KFC আচ্ছা আপকা ফ্রাইড চিকেন। KFC কিন্তু আমি আরো অনেক জায়গায় দেখেছি, তো অনেকে ভাবতেই পারে যেটা KFCর কোনো ফ্র্যাঞ্চাইজি, তো এটা একটু তুমি ক্লিয়ার করে দাও। না, এটা কিন্তু কোনো ফ্র্যাঞ্চাইজি না,
এটা আমাদের নিজস্ব ওন শপ, মানে উই ডোন্ট হ্যাভ এনি ফ্র্যাঞ্চাইজি। এটা ইউনিট অফ মিত্রাস, ওকে, আমার যেটা ক্যাটারিং বিজনেস মিত্রাস ক্যাটারিং সার্ভিস, তারই ইউনিট AFC, নো ফ্র্যাঞ্চাইজি। এটা আমাদের ফার্স্ট শপ। তুমি যেরকম বললে যে 12 বছরে তোমার ক্যাটারিং সার্ভিস আছে, তো সেটার থেকে তুমি কি করে নিজের একটা শপ খোলার তো প্ল্যান করলে, সেটা একটুখানি কারণটা বলো। 12 বছর ধরে আমি যে মিত্রাস ক্যাটারিং আমি করেছি, আমি খুব ভালো ফিডব্যাক পেয়েছি। আচ্ছা, মানে গুগলেও আমাদের পেজ আছে মিত্রাস ক্যাটারিং সার্ভিস বলে, তো সেখানে অনেক কাস্টমার বলেছে যে তোর প্রোডাক্টগুলো এত ভালো টেস্টি ফুড। তো কিছু মানে একটা এরকম কোন আউটলেট কর যেখান থেকে আমরা আবার খাবারটা পাই, কারণ ক্যাটারিং মানেই হচ্ছে কম করে মানে 50 জন 100 জন 200 জন, হ্যাঁ, মানে সিঙ্গেল ইউনিট হয়। একদম। ওই জন্য ওইখান থেকে আমি অনেকদিন ধরে আমার ইচ্ছা ছিল যে একটা নিজস্ব আউটলেট খুলি। এখান থেকে এই ফ্রাইড চিকেনটা এখন খুব মানে একটা হট টপিক, একদম, মানে কলেজ গোয়িং স্টুডেন্টস থেকে শুরু করে সবাই এখন মানে এটা হচ্ছে মানে একদম চটপটা জিনিস একদম। মানে বিকাল মানে তোমার স্ন্যাক্স আইটেম খুবই দরকার। আর যেটা হচ্ছে কি এত কম প্রাইস, মানে 25 টাকায় উইংস দিচ্ছ, এত কম দামে কি করে দিচ্ছ একটু বলো। তারপর সত্যি কথা বলতে গেলে যে কোনো একটা কোম্পানি খুলতে গেলে বা বিজনেস করতে গেলে ফার্স্টে তোমার প্রফিটটা কম রাখতে হবে। ফার্স্টেই প্রফিট তুমি মনে করো যে 50 টাকা একটা প্রফিট করবে, তো তুমি সেই বেসটাও পাবে না, সেটাও পাবে। আর আমি বিশ্বাস করি মাস সেলিং এর, আমি প্রফিট কম করব কিন্তু মাস সেলিং করবো, যাতে মানে কাস্টমার আমার বাল্কে আছে। তো ওই জন্য আমি প্রফিট একদম মিনিমাম রেখেছি। তো আর রেট তো তোমরা দেখতেই পাচ্ছ। হ্যাঁ, একদম একদম। তো তুমি একটু বলো 25 টাকায় লোকে ভাবতে পারে যে কোথা থেকে তুমি চিকেন দিচ্ছ, বা আদৌ তুমি প্রফিট করার জন্য দিচ্ছ কিনা। এটা গুড পয়েন্ট। মানে আমাদের মাঝখানে খুব এইসব উঠেছিল, ভাগাড়ের মাংস খুব উঠেছিল। তো আমি একদম স্পেসিফিক্যালি বলে দিচ্ছি আমি কোন বাজার থেকে নিচ্ছি, কার থেকে নিচ্ছি। এইচএমবি আমার এই দোকানটা যেহেতু গোড়াবাজার রাধাশ্রী, মন্দির মসজিদ গলি, তো এর পাশে একটা বাজার আছে এইচএমবি বাজার। এইচএমবি বাজার মহাদেবদার থেকে আমি মাংস নিচ্ছি। যার কাউর কোনো যদি মনে হয় যে আমি বাজে মাংস দিচ্ছি, আমি মহাদেবদার নাম্বার দিয়ে দেবো। ইভেন সকালবেলা আমি যখন মাংস কাটাতে যাই, আমার সাথে প্লিজ তাকে আমি ইনভাইট করছি আসার জন্য মহাদেবদার কাছে। আমার সামনে সে মাংসটা কাটবে, আমার যে সন্দেহ করবে তাকেও আমি নিয়ে যাবো। হ্যাঁ, একদম। তাহলে ওখানে তোমার হেলথ প্রুফড হয়ে যাবে। তো তুমি একটু বলো কবে থেকে দোকানটা স্টার্ট করেছো। এটা আমাদের আজকে নিয়ে এটা খুব জোরে 20 দিন হয়েছে, একদমই নতুন। একদম। আমি এরপরে আমার পয়লা বৈশাখে চাইনিজ ঢোকানোর ইচ্ছা আছে। আচ্ছা। আর ইন ফিউচার আরো অনেক কন্টিনেন্টাল ডিশ থেকে শুরু করে ইন্ডিয়ান তন্দুর সবই ঢুকছে। আচ্ছা, তোমার সব রকমই আস্তে আস্তে ইচ্ছে আছে করার, ইনক্লুড করি। আচ্ছা, তাহলে এসো সবাই, তোমার চ্যানেল দেখে যারা দেখছে তারাও সবাই আসুক, সবাইকে ইনভাইট করছি। আরেকটা জিনিস আমি তোমাকে দেখাতে চাই আমি কি জিনিস ইউজ করি। একদম। এই যে দেখো আমি তেল এটা ইউজ করি, দরকার করলে আমার কিচেনে গিয়ে দেখতে পারো, এই পেটিটাই পাবে। সস আমি কোনটা ইউজ করি সেটাও দেখিয়ে দিই। কিষানের একদম তুমি ব্র্যান্ডেড জিনিসই ইউজ করো। আমি কিষান এই আচ্ছা ইউজ করছি। হ্যাঁ, অনেকে ভাবতে পারে তুমি বা আনহেলদি কিছু দিচ্ছ, বাট যথেষ্ট হেলথ ফ্যাক্টরটাও মেইনটেইন করছো। তোমার তুমি নিজেও দেখতে পাচ্ছ আমার ওপেন কিচেন। হ্যাঁ, একদম ওপেন কিচেন। একদম ছোটানো কিছু আমি লুকিয়ে থেকে নিয়ে আসছি, কোনো ব্যাপার নেই। ঠিক আছে, সবকিছুই ওপেন। লোকেশনটা একটু বলে দাও দোকানের। লোকেশনটা হচ্ছে এয়ারপোর্টে নেমে মন্দির মসজিদ গলি, মন্দির মসজিদ গলি থেকে অটোতে উঠে মহারাজাতে এসে নামতে পারো। আর যদি ওয়াকিং ডিস্টেন্স 10 মিনিটস, বিসাইড মহারাজা, অপোজিট অফ টেস্ট অ্যান্ড বাইট কেক এন্ড শপ। আমি এখানে গুগল ম্যাপ লোকেশনও দিয়ে দেবো দোকানের, তো আসতে ডেফিনেটলি অসুবিধা হবে না, তার নাম্বারটাও দিয়ে দেবো। নমস্কার, সবাই মিলে এসো, সবাই টেস্ট করো, ভালো খারাপ সব ফিডব্যাকই আমাকে দিও। বুঝে সবসময় যে ভালো হবে এমন কোনো মানে নেই, খারাপও মাঝে সাঝে হতে পারে, ভালো খারাপ সবসময় দিও। আর আরেকজনকে দেখিয়ে দিও, ওই যে আমার ওয়াইফ তনুশ্রী মিত্র, ওই ম্যাক্সিমামটা থাকে দোকানে। হ্যাঁ, দেখলাম দিদি থাকে, সব কিছু থাকে, তো ওই ম্যাক্সিমামটা থাকে, ওই দেখাশোনা করে। তো এনি প্রবলেম এনিথিং ইউ ক্যান কল মি, নাম্বার তো আছেই তোমাদের। আমি একদম দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে তোমার নাম্বার, তো যে কোনো আসতে গেলে তোমাকে কল করে নিতে পারবে, কোনো অসুবিধা হবে না। থ্যাংক ইউ তোমাদের টিমকে যে তোমরা এসছো, এখানে ভিজিট করেছো। তো আমি এখন চলে এসেছি দিদির কাছে। দিদি তুমি বলো তুমি কেমন আছো ফার্স্টে। ভালো আছি দিদি। আমিও খুব ভালো আছি। ফার্স্টেই বলো যে তোমাকে সত্যি খুব সুন্দর দেখতে, তোমার হাসিরে আমি এমনি পাগল হয়ে গেছি, ট্রাস্ট মি। তো তোমার নামটা একটু বলো। আমার নাম তনুশ্রী মিত্র। আচ্ছা, তো তুমি বলো যে এই যে তো শুনলাম দাদার কাছে তুমি সবকিছু মেনটেন করো, তুমি দাদার সাথে কি করে মানে এই টাই আপ করার প্ল্যানটা করলে বা ভাবলে একটু বলো। আমারও একটা বিজনেস আছে। আচ্ছা, ভেরি গুড। কোথায় ছিলে আগে? বিউটিশিয়ান। আচ্ছা, মানে তুমি এখনো কন্টিনিউ করছো? কন্টিনিউ বলতে আমি হচ্ছে ডোর টু ডোর যাই, আমার পার্মানেন্ট কাস্টমার। আচ্ছা, ফ্রিল্যান্সিং করো কি? আচ্ছা, আমার কাস্টমার থাকে, যখন কাজ থাকে তখন আমি এখানে এদিকটা আসি না। আচ্ছা, যেদিন থাকে না সেদিন আমি
অনেকটা আসে। ওকে, বাট তুমি বিউটিশিয়ান নয়, সেখানেও এই বিজনেসটা মেনটেন করছো, সেটা যথেষ্ট মানে অ্যাপ্রিসিয়েট করার জিনিস। খুব ভালো লাগলো। আর মেনলি তুমি এখানেই থাকো কি, মানে দাদা না থাকলে? হ্যাঁ, দাদা না থাকলে আমি থাকি, মানে অল্টারনেটিভ যে কোনো একজন এখানে থাকে। আচ্ছা, তো টাইমিংটা একটু বলে দাও দোকানের। আমাদের দোকানের টাইমিংটা শুরু হচ্ছে দুপুর 3:30 থেকে ওপেনিং হয়, আচ্ছা। রাত 10:30টা অবধি। আচ্ছা। আমরা ইন ফিউচার আমরা চাইনিজ, ইন্ডিয়ান সব কিছুই রাখবো। হ্যাঁ। তখন হয়তো টাইমিংটা দুপুর 12টা থেকে শুরু হবে, রাত 12টা পর্যন্ত। আচ্ছা, তো এটা কি তোমাদের রেগুলার খোলা থাকে? হ্যাঁ, আমাদের রেগুলার খোলা থাকে, কিন্তু মান্থলি আমাদের 4টে ছুটি থাকে, কিন্তু ওটা ডিসাইড হয় না। আচ্ছা। যেদিন ডিসাইড হয় সেই দিন ছুটি রাখা হয়। তাও- নির্দিষ্ট দিন যে এই উইকে এই দিন ছুটি থাকবে ওরকম কিছু নেই। কিছুদিনের মধ্যে জোম্যাটো, সুইগিটাও চালু হয়ে যাবে, অনলাইনেও তোমরা পেয়ে যাবে। অনলাইনে কি প্রাইসিং সেম থাকবে কি? না, প্রাইসিং কিন্তু অনলাইনে সেম থাকে না। অনলাইনে যেহেতু জোম্যাটো আর সুইগিতে যেহেতু একটা কমিশনের ব্যাপার আছে ওনাদেরকে, সেই জন্য আমাদের একটুখানি প্রাইস লেভেলটা একটু হাই থাকে। আচ্ছা, আর নর্মালি তোমার এখানে আসলে তোমার যেরকম প্রাইস এখানে দেখতে পাচ্ছি সেম প্রাইসে পেয়ে যাবো। আচ্ছা। আশেপাশেও আমরা হোম ডেলিভারি করি, হোম ডেলিভারি চার্জ থাকে না। আচ্ছা। যেরকম প্রাইস আছে এখানে সেই প্রাইসেই। বাহ, তাহলে তোমার 1 নম্বরের সামনে যারা যারা নেবে তারা সবাই তোমার এই প্রাইসেই পেয়ে যাচ্ছে, ফ্রি ডেলিভারি পেয়ে যাচ্ছে, তাই তো? হ্যাঁ। আচ্ছা, ওকে, থ্যাংক ইউ দিদি। থ্যাংক ইউ। KFC তে আমি নিয়ে নিয়েছি এখানে চিকেন পপকর্ন। এরকম সাইজের চিকেন পপকর্ন থাকবে এখানে, স্মল, মিডিয়াম, লার্জ 3টে কোয়ান্টিটিতে পাওয়া যায়। স্মলটার দাম হচ্ছে 60 রুপিস, যেটা 10 পিস করে থাকবে। মিডিয়াম হচ্ছে 70 রুপিস, যেটা হচ্ছে 15 পিস করে থাকবে। আর লার্জ হচ্ছে 90 রুপিস, যেটা হচ্ছে 25 পিস করে থাকবে। দেখো, ভালো বড় সাইজের এখানে চিকেন পপকর্ন রয়েছে, আর উপর থেকে চাট মশলা স্প্রিঙ্কল করা রয়েছে। এই বিকালবেলা চিকেন পপকর্ন তো বাম্পার, জাস্ট জমে যাবে। তো চলো তাড়াতাড়ি করে ওয়েট না করে ট্রাই করা যাক। একটুখানি মিয়োনিজ আর এই যে কেচাপ দিয়ে লেটস ট্রাই। জাস্ট কোনো কথা হবে না। এরকম ক্রিস্পি চিকেন পেয়ে গেলে আমি তো KFC টোটালি ভুলে যাবো গাইস। এত সুন্দর ফ্লেভার, তারপর এতটা ক্রিস্পি, আর যথেষ্ট পরিমাণ ভেতরে চিকেন রয়েছে। আর কোটিংটা কিন্তু যথেষ্ট পাতলা, চিকেনটা অনেকটা পরিমাণ রয়েছে। খেতে কিন্তু প্রচন্ড বেশি ক্রাঞ্চি, এত সুন্দর ফ্লেভার, মানে আমি যেখানে প্রায় আসবো আর খাবো, সত্যি কথা জাস্ট ফাটাফাটি খেতে। নেক্সট আমি নিয়ে নিয়েছি এখানকার যথেষ্ট ফেমাস আইটেম, আর এতটা চিপ রেটে পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে চিকেন উইংস। দেখো গাইস, এত জম্বো একটা সাইজের চিকেন উইংস। আগে গেস করো প্রাইসিংটা কত, ঠিক কমেন্টে তোমরা বলো যে প্রাইসিংটা কত। হয়ে গেছে কমেন্ট করো, এবার আমি বলছি। মাত্র 25 টাকায়। হ্যাঁ, একদম তোমরা ঠিক শুনছো। KFC তোমরা সবাই জানো যে চিকেন উইংস আমরা কত প্রাইসিং এ খেয়ে থাকি, কত হাই প্রাইস থাকে। সেখানে এত বড় একটা চিকেন উইংস 25 টাকায় পাওয়া যাচ্ছে। রিয়েলি রিয়েলি পকেট ফ্রেন্ডলি গাইস। নর্মালি KFC তে 4 পিস উইংস এর যা দাম, তার হাফ দামে কিন্তু তোমরা এরকম চিকেন উইংস 4 পিস পেয়ে যাচ্ছ গাইস। মানে বুঝতে পারছো যে কতটা চিপ প্রাইসে তোমরা এত জাম্বো সাইজের একটা উইংস ট্রাই করতে পারবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে তাড়াতাড়ি করে ট্রাই করা যাক। এরকম সামনে চিকেন উইংস থাকলে ভিডিওর কথা জাস্ট ভুলে যাচ্ছি, মনে হচ্ছে শুধু খেতেই থাকি। চিকেন উইংস এর উপর থেকে পেরি পেরি মশলা, চাট মশলার জন্য এত সুন্দর একটা ট্যাঙ্গি ফ্লেভার আসছে, মানে সেটা ভাবার না, দুর্দান্ত খেতে। নেক্সট আমি নিয়ে নিয়েছি এখানে জাম্বো সাইজের একটা চিকেন লেগ পিস। জাস্ট দেখো তোমরা, কাঁধের কাছে তোমাদের জিভে জল আসছে, কমেন্ট করে তাড়াতাড়ি করে বলো। ওয়াও, এত জাম্বো সাইজের একটা পিস মাত্র 50 টাকা। চিকেন লেগ পিসের প্রাইস KFC তে তোমরা সবাই ভালো মতো করে জানো, সেখানে দাঁড়িয়ে 50 টাকায় লেগ পিস জাস্ট ভাবা যায় না। পেরি পেরি এখানে মশলা স্প্রিঙ্কল রয়েছে, এই যে একটুখানি মেয়ো আর কেচাপ লাগিয়ে নিলাম। এন্ড চলো ট্রাই করা যাক। চিকেনটা তোমরা দেখো, কোটিংটা কতটা পাতলা, দেখো চিকেনটা কতটা সফট। OMG, জাস্ট তোমরা দেখো কতটা জুসি চিকেনটা। তো অনেক জায়গায় কিন্তু তোমরা দেখতে পারবে কোটিংটা অনেকটা মোটা থাকে, বাট চিকেনটা খুব কম থাকে। এখানে কিন্তু যথেষ্ট পরিমাণ চিকেন দেওয়া হয়েছে, আর কতটা ফ্রেশ তোমরা দেখতে পাচ্ছ, জাস্ট দুর্দান্ত।
দেখতেই পাচ্ছ আমি ফাইনালি নিয়ে চলে এসেছি এএফসিতে। এএফসি স্পেশাল চিকেন চিজ বার্গার। দেখতেই পাচ্ছ কতটা জাম্বো সাইজের বার্গার, মাই গড। আর চিজটা জাস্ট দেখো তোমরা, ওয়াও, পুরো দড়ার সাথে এখানে চিজ দেওয়া হয়েছে। জাস্ট দেখো, এই বার্গারটার দাম মাত্র 70 রুপিস। আর তোমরা সবাই জানো যে কেএফসিতে বার্গারের দাম কতটা বেশি, মানে ডাবলেরও বেশি দাম। বাট এখানে মাত্র 70 টাকা তোমরা পেয়ে যাচ্ছ। একটু ভেতরে দেখি যে কি কি দেওয়া হয়েছে। আচ্ছা, বাহ, এখানে দেখো শসা রয়েছে, টমেটো রয়েছে, পেঁয়াজ রয়েছে, চিজ তো রয়েছেই। তার সাথে এই যে একটা বড় সাইজের চিকেন প্যাটি দেওয়া হয়েছে। সবজিও কিন্তু যথেষ্ট ভালো পরিমাণে রয়েছে। দেখো, চলো তাড়াতাড়ি করে এবার ট্রাই করা যাক, কারণ দেখে যথেষ্ট টেম্পটিং লাগছে। দেখো পুরো চিজ ভর্তি হয়ে যাচ্ছে হাতে। এইবার সব থেকে বড় স্ট্রাগল হলো এত বড় বার্গারটাকে খাবো কি করে। বার্গার খেতে গেলে একটু বেশি ভাবে খাওয়া তো বানতা হ্যায়, রাইট? চলো ট্রাই করা যাক। ভাষাই হারিয়ে ফেলেছি, এতটাও যথেষ্ট ফ্রেশ। জেনারেলি কিন্তু বানটাও একটু পুরনো পুরনো অনেক জায়গায় দেয়, বাট এখানে বানটা কিন্তু যথেষ্ট ফ্রেশ দেওয়া হয়েছে। জাস্ট দেখো, আর চিজের তো কোনো কমতি করাই হয়নি। ওয়াও, জাস্ট ওয়াও। গাইস, এএফসির মেনুটা তোমরা তাড়াতাড়ি করে দেখে নাও। এই যে দেখতেই পাচ্ছ, এখানে কিন্তু অনেক রকম কম্বো অফার তোমরা অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবে। আর এই যে দেখো, এখানে চিকেন উইংস রয়েছে 25 টাকা, যেরকম তোমাদের দেখিয়েছি। চিকেন লেগ পিস রয়েছে মাত্র 50 টাকায়। এখানে তোমরা হট চিকেন ক্রিস্পি চেস্ট পেয়ে যাচ্ছ মাত্র 40 টাকাতে। চিকেন বার্গার রয়েছে অনেক রকম প্রাইসে রয়েছে, 60 টাকা আছে, 70 টাকা আছে। 75 রুপিসে তোমরা ক্রিস্পি চিকেন পপকর্ন বার্গার পেয়ে যাচ্ছ। দেন তোমরা দেখো, এখানে চিকেন স্যান্ডউইচ পাচ্ছ মাত্র 50 টাকায়। এগ চিকেন স্যান্ডউইচ আছে মাত্র 70 টাকায়। জাস্ট দেখো তোমরা কত রিজনেবল রেটে তোমরা পেয়ে যাচ্ছ। এখানে কম্বোতে তোমরা দেখো 1 চিকেন পপকর্ন পেয়ে যাবে, লার্জ সাইজের পেয়ে যাচ্ছ, 5টা উইংস পেয়ে যাচ্ছ, 6 লেগ পিস পেয়ে যাচ্ছ, 10টা চিকেন স্ট্রিপস পেয়ে যাচ্ছ, 4 পিস চিকেন চেস্ট পেয়ে যাচ্ছ, মানে ব্রেস্ট পিস পেয়ে যাচ্ছ, 750 ml এর তোমরা কোল্ড ড্রিঙ্কস পেয়ে যাচ্ছ। একটা জাম্বো সাইজের পার্টি কম্বো মাত্র 800 টাকা। ইটস নট আ ম্যাটার অফ জোক। যথেষ্ট কমে তোমরা কিন্তু এই দারুণ দারুণ সব আইটেম ট্রাই করতে পারবে। গাইস, দেখতে পাচ্ছ, কেএফসি খাবো তার সাথে কোক খাবো না, সেটা কি হতে পারে? তো দেখো, আমাকে দাদা ফ্রিতে কোকটাও দিয়েছে। চলো আগে কোকটা খেয়ে নি কথা বলার আগে। রুকো যারা, সবার করো। এত কথা বলে নিয়েছি, একটুখানি কোকটা খেয়ে আগে গলাটাকে ভিজিয়ে নি। তো গাইস, আজকের ভিডিওটা তোমাদের কিরকম লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলো না। এত দারুণ দারুণ কেএফসির আইটেম খেয়ে আমি তো জাস্ট নির্বাক হয়ে গেছি। এত সুন্দর খেতে, মানে জাস্ট ভাবার না। আমি তো তোমাদের বলতে পারি কেএফসি আমি খুব কম যাব, মানে আমাকে যদি কেউ নিয়ে যায় আমি তাহলেই যাব, ঠিক আছে? বাট নিজের পয়সায় ভাই এএফসি ইজ দ্য বেস্ট, মানে আপকা ফ্রাইড চিকেন। আমি ডেফিনেটলি এখানেই আসবো, কারণ এত টেস্টি খাবার দাবার এত কম প্রাইসে পেয়ে যাচ্ছি। এটা থাকতে আমি কেন অত দূরে কেএফসিতে যাব? তোমরাও কিন্তু খুব তাড়াতাড়ি এখানে চলে আসো। আমি কিন্তু গুগল ম্যাপ লোকেশন আর দাদার নাম্বারটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তো তাড়াতাড়ি করে চেক আউট করে নাও। আর প্লিজ আসো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে, কারণ আমার টেস্টটা জাস্ট দুর্দান্ত লেগেছে। আর এরকমই ইয়াম্মি টেস্টি আর চিপেস্ট খাবার দাবার দেখতে গেলে তোমাদের কি করতে হবে না, চ্যানেলটাকে তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করো, বেল বাটনটাকে টিং টিং করে ক্লিক করে দাও, যাতে যখনই আমি ইন্টারেস্টিং ভিডিও দেবো সবার আগে নোটিফিকেশন তোমরা পাবে। আর ভিডিওটাকে মাস্ট একটা থামস আপ দিয়ে দিও, আর শেয়ারও করতে পারো তোমার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে। চলো আজকে আমি চললাম, আবার দেখা হচ্ছে আরেকটা কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। চলো টাটা।